আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি ব্যাকপ্যাকিং এমএস এর পক্ষ থেকে। আমি মনির, আর এটি হচ্ছে আমার চ্যানেল। সো আজকেও একটা টেস্ট করছি, অডিও টেস্ট। তো অডিও টেস্টটা আজকের মাইক্রোফোনটা আর কি ডিফারেন্ট প্লেসে রেখেছি। তো দেখতে চাই যে এখান থেকে বেসিক্যালি সাউন্ড কোয়ালিটি কেমন আসে আর কি। লাস্ট যেদিন আমি করেছি ভিডিও, তো ওদিন হচ্ছে সাউন্ড ক্লিয়ার আসছে, বাট ভলিউম থাকছে একদমই কম। তো আজকে ভাবলাম যে আবার নতুন করে একটু চেষ্টা করি যে অন্য কোথাও দিয়ে যে ভয়েসটা অ্যাকুরেট যেন আসে, অ্যান্ড হচ্ছে নয়েজটা যেন কম থাকে। আর এটা হচ্ছে আমাদের বনশ্রীর সেন্ট্রাল জামে মসজিদ। বনশ্রীর এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে প্রত্যেকটা এভিনিউ রোডটাই হচ্ছে একটা সিগন্যাল। এখন বলা যায় অলমোস্ট প্রত্যেকটা এভিনিউ রোডটাতেই পুলিশ থাকে, ট্রাফিক থাকে আর কি, ট্রাফিক পুলিশ, এবং ভালোই ট্রাফিক থাকে আর কি, সেই জন্যই ট্রাফিক পুলিশ দেওয়া হয়েছে। এই আইডিয়াল স্কুলে, তারপরে হচ্ছে ফরাজিতে, এবং হচ্ছে বি আর সি এভিনিউ রোডের এখানে ভালোই জ্যাম হয় রেগুলার, এই যে দেখতেই পাচ্ছেন। আগে এমন একটা সময় ছিল যে এখানে কোনো জ্যাম বলতে কোনো কিছুই ছিল না, জাস্ট মাঝে মধ্যে ওই আইডিয়ালের সামনে একটু দাঁড়াতো বাস, কারণ হচ্ছে প্যাসেঞ্জার নেওয়ার জন্য। আর এখন এমন একটা হয়ে গেছে যে সব জায়গায় মানুষ আর মানুষ। ও শিট, আজকে আমি বড় একটা ভুল করে ফেলছি, দেখছেন? এখন আমি বাইকের কাগজটা থুয়েই চলে আসছি। আচ্ছা, বাই দ্য ওয়ে, যেহেতু খিলগার ভিতরেই যাচ্ছি, সো এখানে না হলেও কোনো প্রবলেম নেই। আমি ভিতর দিয়ে চলে যাব, মেন রোড দিয়ে নাই যাই, কারণ কাজটা শেষ করে আমি আবার ব্যাক করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে অডিওটা কেমন হয়েছে আর কি, যে অডিওটা আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন কি না। এবং আমি দুটো ভিডিও দিচ্ছি, আপলোড করব, তো কোনটা বেটার একটু আমাকে সাজেস্ট করবেন, কারণ আপনাদের জন্যই হচ্ছে এত কিছু, যে আপনারা সব কিছু কীভাবে শুনবেন, বুঝবেন। তো সেই জন্য আমি এত কিছু করছি। তো অবশ্যই আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে ডেফিনেটলি লাইক করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না, কারণ কমেন্টটাই হচ্ছে মেইন দরকার আমার, কারণ ভিডিওটার কেমন হয়েছে এটা আপনাদের কাছ থেকেই ফিডব্যাক নিতে হবে আমার। তো ভালো থাকবেন আশা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।